নমস্কার বন্ধুরা, বলিহারিতে স্বাগত। আমি একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। আমি কি জিনিস আজকে তৈরি করব, খুব দারুণ একটা রেসিপি আপনাদের জন্য নিয়ে এসেছি। সেটা হচ্ছে, আমি বলে দেব কি জিনিস আমি তৈরি করছি। প্রথমে আমি বলে দিচ্ছি, এটা আমি পুরো বাটা মশলা দিয়ে তৈরি করব। আর একটা ছোট্ট টিপস আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে এই গোটা মশলাটা যদি জলের মধ্যে অনেকক্ষণ ভিজিয়ে রেখে দেন এবং নুন দিয়ে যদি বাটেন, তাহলে খুব সহজেই এটা বাটা হয়ে যায়। আর গরম মশলাও আমি বেটে নিয়েছি। এরপরে আলুটা আমি নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে আমি আস্তে আস্তে আলুগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব এবং ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু সাদা জিরে ফোড়ন দিয়ে আমি মাংসগুলোকে তেলের মধ্যে ভেজে নেব। নুন হলুদ দিয়েই ভাজবো। ভালো করে ভাজা হয়ে গেলেই তবে কিন্তু আমি এই বাটা যে মশলাটা আছে সেটা আমি দিয়ে দেব। এরমভাবে করলে পরে যে মাংসের যে একটা আষ্টে গন্ধ, সেটাও কিন্তু থাকে না। আপনারা যদি আগে মাংসটা একটু ভেজে নেন, তাহলে কিন্তু এর টেস্টটা অসাধারণ হয়। আর বাটা মশলার রান্না তো খুবই ভালো হয় খেতে। আর যারা যারা একদম পেঁয়াজ রসুন পছন্দ করেন না, তাদের জন্য এই রেসিপিটা। এটা হচ্ছে একদম নিরামিষ মাংস। আপনারা এইভাবে একবার করে দেখতে পারেন, অসাধারণ হয় খেতে। এই রান্নাটা আমার মা খুব করতেন, আজকে আপনাদের কাছে আমি শেয়ার করলাম। এই রান্নাটা আপনারাও একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি টমেটো কুচি দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি বাটা গরম মশলাটা। আমি কষাবার মধ্যেই দিয়ে দিলাম, এটা লাস্টে দিলেও হয়। ঘি গরম মশলা একসঙ্গে মিশিয়েও দেওয়া যায়, যাতে উগ্র গন্ধটা না থাকে বেশি গরম মশলা, সেই জন্য আমি আগের থেকে দিয়ে দিয়েছি। এবং ভালো করে মাংসটাকে কষিয়ে নিতে হবে। তার মধ্যে 3টে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিয়েছি। এর মধ্যে গন্ধটা আরও সুন্দর হবে। আর গরম জল আমি রেখে দিয়েছিলাম, গরম জল আমি খানিকটা দিয়ে দেব। যদি কষানো পছন্দ করেন তাহলে কষা রাখবেন, আর যদি মনে করেন না একটু ঝোল ঝোল হলে ভালো হয়, তাহলে এইভাবেও করতে পারেন। আমি একটু ঘি দিয়ে দেব, আর তারপরে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটা যারা নাকি একদমই মাংসটা খেতে চান অথচ পেঁয়াজ রসুন ছাড়া, তাদের জন্য এই মাংসটা। আর যারা পেঁয়াজ রসুন বাদ দিয়ে যদি এই মাংসটা একবার খেয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কি অসাধারণ হয় এই মাংসটা। আর যারা যারা দেখছেন, ফলো করছেন, অসংখ্য ধন্যবাদ। যারা যারা এখনও করেননি, চটপট করে ফেলুন। আর কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন কার এই মাংসটা কত বেশি ভালো লেগেছে, তাহলে আমি বুঝতে পারবো। আর দেখুন, মাংসটা পুরো সেদ্ধ হয়ে গেছে আর খুব অসাধারণ হয় খেতে। আপনারা যদি এইভাবে একবার বাড়িতে ট্রাই করেন। আমি আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসবো। ধন্যবাদ।